চিকেন হালিম আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা ডাল দিয়ে কীভাবে এই হালিমটা সুন্দর কালার রেখে রান্না করতে হয় সেই রেসিপিটাই। এখানে আমি খেসারি ডাল, মুগ ডাল, ছোলার ডাল আর মসুর ডাল, পোলাও চাল আর দিয়েছি মাসকলাই। 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে কাঁচামরিচ, পুদিনা পাতা আর গরম মশলা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিলাম। এখন আমি বেশি করে পানি দিয়ে আমি এটাকে এখন চুলাতে সিদ্ধ হতে বসিয়ে দেব। তবে আমি যে ডালগুলোর কথা বলেছি সেগুলো অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম, এখানে আমি মুরগির মাংস নিয়েছি 1/2 চা চামচ আদা বাটা, 1/2 চা চামচ রসুন বাটা আর দিলাম কাঁচামরিচ বাটা 1/2 চা চামচ, হলুদ পরিমাণ মতন আর মরিচও পরিমাণ মতন আর গরম মশলা, লবণ, পেঁয়াজ আর তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে আমি এটাকে চুলাতে এটাও বসিয়ে দিব। তবে এটা আপনারা কষিয়ে রান্না করতে চাইলেও সেটাও পারবেন, তবে এভাবে মনে হয় খুব ঝটপট হয়ে যায়। এখন আমি চুলাতে বসিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন যে এখান থেকে অনেক বেশি পানি বের হয়ে যাবে। ঠিক আর পানি দেওয়ার দরকার নাই, এই পানিতেই রান্না করে নেবেন। লাল মরিচের পরিমাণ কম দিবেন। দেখেন আমি আবারও দেখাচ্ছি, এই যে পানিটা একদম শুকিয়ে ফেললাম আমি কিছুক্ষণ রান্না করার পর। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি ওই সাইডে যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা আমি এখন দেখেন কালারটা কত সুন্দর এসেছে। কারণ এই কালারটা রেখে যদি রান্না করতে হয় আমি যেভাবে দিছি এভাবেই দিবেন, লাল মরিচটা দিবেন না, হলুদ পরিমাণ কম দিবেন। তারপরে দেখবেন ডালটা যখন ফুটে আসবে তখন ঘুটে সেই মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিবেন। দেখলেন তো কত ঝটপট হালিম রান্না করা যায়। আর এই যে মুরগির মাংসর মধ্যে অল্প পরিমাণ লাল মরিচ, অল্প পরিমাণ যদি আপনারা হলুদ দেন তাহলে কিন্তু মানে কালারটা খুব সুন্দর আসবে। আর কাঁচামরিচ দিয়ে করলে কিন্তু কালারটা এরকম সুন্দর আসবে। এখন কিছুক্ষণ মাংসটা নাড়াচাড়া করে কিন্তু বলক আনতে হবে। তারপরে দিয়ে দিলাম, আমি কিন্তু শুরুতেই লবণ দিই নাই, এখন লবণ দিয়ে দিলাম। কারণ মাংসটা দেওয়ার পরে লবণটা চেক করে দিলেই কিন্তু দেখবেন যে আপনাদের লবণের পরিমাণটা ঠিক থাকবে। আর আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, অল্প পরিমাণ লেবুর রস দিবেন আপনাদের হালিম অনুযায়ী। তারপরে আমি দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ এখন আমি বাগার দিয়ে দিলাম। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এভাবে ঝটপট যদি আপনারা কেউ হালিম রান্না করতে চান ফলো করবেন তাহলে দেখবেন আপনাদের হালিম খুবই মজা হবে আর এরকম কালার খুব সুন্দর আসবে। আর সবচেয়ে কথা, কালারটা সুন্দর রাখার মেইন টিপস হচ্ছে আপনারা লাল মরিচটা কম ইউজ করবেন, হলুদটা কম ইউজ করবেন, তাহলেই কালার সুন্দর আসবে।